ভাই হিসাবে বললাম বাইরে এটা আপনি একটু স্যাক্রিফাইস করে দিলেন, এটা আপনার ইচ্ছা। তবে আপনি আমার একটাই রিকোয়েস্ট, যদি এটাও ভেজাল থাকে তাইলে দিয়ে ভাই আমি মনে করবো এরকম কাজ দিতে পারছি আপনার কাছে একটাই নিয়ে আসলাম। বারবার রিকোয়েস্ট করলাম যে কথা জীবন আপনার কাছে দেবো, এটা আমি আর কষ্ট পাবো। এটা খাবার ভাই কত 800 টাকা মাংস 500 টাকা আপনি 800 টাকা